Bismillahirrahmanirrahim. Can you see me clearly now and hear me clearly? Yes, sir. Okay, Alhamdulillah. So let us start. As discussed earlier, today we are going to discuss about the cycle in the refrigerator. Okay? Okay. So as you can see, there are four main components of a refrigerator. Okay? I already provided you the video, so you already got a little bit idea about the location of these parts in the actual refrigerator, right? You know where the compressor is, that is at the bottom, and you know where is the expansion valve. The expansion valve has been shown in the video as throttling device. Function is same, okay? The naming is a little bit different. I am saying this as expansion valve, a throttling device, no problem. It's the same thing, okay? Then we have a condenser, right? We have a condenser at the back of the fridge, and inside the fridge, around the box which needs to be cooled, we have the evaporator. Okay, so these are the four main components: expansion valve, evaporator, compressor, and condenser. Now we will go through about the function of each and every part. Okay, we will go through the function of each and every part. So let us start from expansion valve. Okay. We will start from here. We will go through the whole cycle and we will come back here. Okay. So if I come back once here, the same cycle will be repeated. That one you can understand from your own. Okay. Achha. So I'm starting from expansion valve. Expansion. The name is self-explanatory itself, right? Expansion. Some expansion will take place. So before the expansion, what will happen? The refrigerant we're using. We will use a refrigerant. This is very important to mention. Okay. This refrigerant will be actually taking out the heat from the refrigerator, a refrigerant, okay? And refrigerant has to be a liquid which can be converted into vapor upon application of heat, and it can be converted back to liquid upon withdrawing the heat, okay? So remember this one. So the refrigerant, at first, before entering the expansion valve, it will be a high pressure liquid, high pressure and liquid. You have to consider, or you have to remember two things: whether it is high pressure or low pressure, or it is a liquid or vapor. Okay, so everywhere you will see either it is low pressure liquid or low pressure vapor or high pressure vapor or high pressure liquid. So two things you need to consider always: whether it is high pressure or low pressure, and whether it is liquid or vapor. So let us see. Before it enters the expansion valve, it is a high pressure liquid. The pressure is very high. So as I am allowing it to expand, the pressure will go down. Obviously, the pressure will go down, right? And the temperature will drop. Whenever you let the gas expand, what will happen? The temperature will go down. And as a result, what will happen? The pressure will also decrease. So high pressure liquid will become low pressure liquid. Okay? Now this low pressure cooled liquid, I have written cooled here because there is a significant amount of temperature drop here. Okay, so as this is cold, so what will happen now? I will pass it through the evaporator. Okay, so evaporator, you can understand it from the name itself that what is the function of evaporator. It will evaporate the liquid. Okay, so what evaporator will do? If you remember in the video, you saw that the evaporator is, let us say this is my fridge, okay? Inside this, I keep my food. So the evaporator will be around it, okay? So what is the function of evaporator? Evaporator will take out the heat from the box so that it becomes cold. Now, when it take out the heat, where will it supply the heat? It will supply the heat to this cold liquid. It will supply the heat to this cold liquid, and as a result, what will happen? This liquid will be evaporated and it will become vapor. I did not do anything about the pressure, so the pressure will still be a low pressure, okay? But the liquid will be converted to vapor because I have supplied it and amount of heat. Bolo? Sir, abar evaporator theke ektu bolben. Evaporator, jeta evaporate kore. Ekhon evaporate hoa mane ki? Liquid theke vapor e convert hoa, tai na? হ্যাঁ স্যার এটার মধ্যে প্রেসারের মধ্যে তো কোনো এফেক্ট করবে না না হ্যাঁ প্রেসার ইফেক্ট করে নাই তো দেখো এটা লো প্রেসার ছিল এখনো লো প্রেসার আছে জাস্ট লিকুইড থেকে এটা ভেপার হয়ে গেছে স্যার হ্যাঁ বলো শুরু থেকে আরেকবার বলবেন না বলবো না কেন শুরু থেকে আরেকবার বলবেন এটা কনফিউজিং অনেক স্যার এটা আমি ভিডিও দেখছি তবুও বুঝিনি
কনফিউজিং আচ্ছা তোমরা আমাকে এই জিনিসটা একটু বলো শুরু আমি এখান থেকে করছি হাই প্রেসার লিকুইড ওকে আচ্ছা হাই প্রেসার লিকুইড যখন এটাকে আমি এক্সপ্যানশন ভালভের মধ্য দিয়ে যেতে দিছি এটা এক্সপ্যান্ড হইছে এক্সপ্যান্ড হইলে প্রেসার বাড়বে নাকি কমবে কমবে তাহলে হাই প্রেসারটা এখানে লো প্রেসার হয়ে গেছে ওকে এবার দেখো এটা লিকুইড ছিল এখনো লিকুইডই থাকবে কারণ এটা কি আমি ইভাপোরেট হওয়ার জন্য কোনো হিট তো সাপ্লাই দেই নাই না তাইলে এটা লিকুইড ছিল এটা লিকুইডই থেকে যাবে তাইলে হাই প্রেসার লিকুইড থেকে এক্সপ্যানশন ভালভের মধ্যে দিয়ে গেলে এটা লো প্রেসার লিকুইড হবে এতটুকুতে কারো কোনো সমস্যা আছে না আচ্ছা না স্যার এবার দেখো এখানে এক্সপ্যানশন ভালভের মধ্যে দিয়ে যাওয়ার সময় যখন আমরা একটু এক্সপ্যান্ড হওয়ার সুযোগ পাবো টেম্পারেচারটা ডেফিনেটলি ড্রপ করবে তো টেম্পারেচার যদি ড্রপ করে তাহলে এটা কোল্ড হবে এই কোল্ড হওয়া নিয়ে কারো কোনো ডাউট আছে না স্যার ওকে তো তাহলে আমরা দেখলাম যে হাই প্রেসার লিকুইড এক্সপ্যানশন ভালভের মধ্যে দিয়ে গিয়ে কোল্ড লো প্রেসার লিকুইড হয়ে গেছে ক্লিয়ার এতটুকু এবার আমি এই কোল্ড প্রেসার কোল্ড লো প্রেসার লিকুইড এটাকে ইভাপোরেটরের মধ্য দিয়ে পাঠাবো ইভাপোরেটরের কাজটা কি এটা কি করবে এই যে লিকুইডটা সেটাকে ইভাপোরেট করে ভেপারে কনভার্ট করে দিবে তো দেখো লিকুইডটা ভেপারে কনভার্ট হবে এখন আমরা জানি লিকুইডটা যদি ভেপারে কনভার্ট হইতে হয় এটার একটা সার্টেন অ্যামাউন্ট অফ হিট দরকার হবে না হ্যাঁ কোন লিকুইডকে তুমি হিট দেওয়া ছাড়া এমনি ভেপারে কনভার্ট করতে পারবা যেগুলো হচ্ছে মানে ভোলাটাইল ম্যাটার ওগুলোর কথা আমরা চিন্তা করতেছি না আমরা এখানে এমন একটা লিকুইড নিচ্ছি যেটাকে তুমি ভেপার করতে চাইলে একটা হিট দিতে হবে তাহলে ইভাপোরেটরের কাজটা হচ্ছে এই হিটটা সাপ্লাই দেয়া তো ইভাপোরেটর এই যে হিটটা সাপ্লাই দিবে হিটটা আনবে কোথা থেকে ওই যে যে রেফ্রিজারেটর বক্স আছে আমরা যেটার ভিতরে খানাগুলোকে রাখি সেই বক্সের চারপাশে ইভাপোরেটিং কয়েলগুলো পেঁচানো ঠিক আছে তো এত রেজাল্ট কি হয় ইভাপোরেটর ইভাপোরেটরটা ওই যে বক্সের থেকে কি করে হিটটাকে টেনে বের করে বক্সটাকে কুল করার জন্য আমাদের বক্সটা কুল রাখতে হবে এটা মেইন পারপাস এইটা থেকে টেনে হিট বের করে তখন এবার এই লিকুইডটাকে এই যে লিকুইডটাকে হিট সাপ্লাই দিবে সো দ্যাট ইট বিকামস ভেপার তখনই সেটাকে আমরা ইভাপোরেটর বলতে পারবো এবার বুঝতে পারছো হ্যাঁ স্যার ভেপারের টেম্পারেচার কি থাকবে টেম্পারেচার এটা আসলে এখানে কোনো স্পেসিফাইড টেম্পারেচার নাই যে এত টেম্পারেচার হইতে হবে এটা আসলে ডিপেন্ডস অন দা রেফ্রিজারেটর যেমন মনে করো একটাকে আমরা বলি নর্মাল ফ্রিজ যেটা ফ্রিজের নিচের সাইড আর একটা ডিপ ফ্রিজ বলি যেখানে আমরা মানে একদম ফ্রোজেন ফুড গুলা রাখি তো ইট ডিপেন্ডস অন ইওর নেসেসিটি স্যার ওই ভেপারটা কি কোল্ড থাকবে নাকি হট থাকবে বিকজ আমরা হিট দিছি না তো ভেপারটা তো হট হওয়ার কথা ব্যাপার তো হটই হবে তুমি একটা লিকুইডকে অনেক পরিমাণ হিট দিয়ে এটাকে ভ্যাপারে কনভার্ট করছো ব্যাপারটা তো হটই হবে কারণ এটা হিট রিসিভ করছে না তাইলে এটা হট হবে তো তাইলে দেখো এটা হট হবে লো প্রেসার ব্যাপার আমি কিন্তু প্রেসারের ব্যাপারে কিচ্ছু করি নাই প্রেসার শুধু এই জিনিসটা একটু মনে রাখো যে প্রেসারটা আসলে তখনই চেঞ্জ হবে যখন আমি হয় এটাকে কম্প্রেস করব প্রেসার বাড়বে আর নাইলে যখন এটাকে এক্সপ্যান্ড করব প্রেসার কমবে তো যখন আমরা ইভাপোরেটরের মধ্যে দিয়ে পাঠাই তখন আমরা এটাকে কম্প্রেসও করি না এক্সপ্যান্ডও করি না সো প্রেসার কোনোটা চেঞ্জ হবে না সো লো প্রেসার ছিল লো প্রেসারই থাকবে শুধুমাত্র ইভাপোরেটর এই লিকুইডটাকে ভেপারে কনভার্ট করার জন্য যে হিটটা দরকার সেই হিটটাও সাপ্লাই দিবে ক্লিয়ার এতটুকু আচ্ছা তাইলে আমরা ইভাপোরেটরের মধ্যে দিয়ে কোল্ড লো প্রেসার লিকুইড পাস করে হট লো প্রেসার ভেপার পেয়ে গেলাম ওকে এখন দেখো এই লো প্রেসার ব্যাপারটা আমরা এখান থেকে যে বের করছি আমাদের কি দরকার আমাদের এই এক্সপ্যানশন ভালভে যদি আমরা প্রসেসটা রিপিট করতে চাই আমাদের এই যে লো প্রেসারকে হাই প্রেসার বানাতে হবে এবং ভ্যাপারকে লিকুইড বানাতে হবে আমাদের দুইটা কাজ করতে হবে এখন আমরা এই প্রসেসটা আবার রিপিট করতে চাই আমরা চাই আবার এই এই যে এখানে যে ব্যাপারটা আছে সেটা সামহাউ হাই প্রেসার হয়ে যাক আবার ভেপার থেকে লিকুইড হয়ে গিয়ে আবার সেম প্রসেসটা রিপিট হোক তো আমাদের দুইটা কাজ করতে হবে আমাদের টার্গেট হচ্ছে দুইটা যদি টার্গেট মনে রাখো তাহলে প্রসেসগুলো মনে রাখা আসলে ইজি দেখো আমাদের এটা লো প্রেসার এটাকে হাই প্রেসার করতে হবে এটা ফার্স্ট কাজ তো আমরা এটাকে কম্প্রেসারের মধ্যে দিয়ে পাঠিয়ে দিব কম্প্রেসারের কাজটা কি এটাকে কম্প্রেস করবে কম্প্রেশন মানে আমরা সবাই বুঝি তো তাই না তো কম্প্রেস করলে তোমরাই বলো প্রেসার বাড়বে নাকি কমবে বাড়বে ডেফিনেটলি প্রেসার বাড়বে এবং প্রেসার বাড়ার ফলে টেম্পারেচার কি হবে টেম্পারেচার উইল রাইজ তাইলে কি হবে এটা হট হাই প্রেসার ভেপার হয়ে যাবে আমি কিন্তু এটাকে কোনো হিট দি নাই বা হিট নি নাই তাইলে স্টেট চেঞ্জ হবে না শুধুমাত্র আমি এখানে প্রেসার চেঞ্জ করতেছি তো তাইলে লো প্রেসার থেকে আমি যেটাকে কম্প্রেস করছি এটা হাই প্রেসার হয়ে যাবে এবং কম্প্রেস করার ফলে ইট উইল বিকাম হট মোর হট এটা অলরেডি হট ছিল আর
আরো হট হয়ে যাবে টেম্পারেচার উইল রাইজ এখানে যে টেম্পারেচার ছিল তার থেকে আরো টেম্পারেচার এখানে কি হয়ে যাবে বেড়ে যাবে তো এই এই কম্প্রেসরের কাজটা বুঝতে পারছো কম্প্রেসর কি করতেছে আমার এই যে লো প্রেসার থেকে হাই প্রেসারে যাইতে হবে এই কারণে কম্প্রেসরের মধ্যে যে পাঠায় আমি হাই প্রেসার পেয়ে গেলাম কিন্তু এখনো দেখো আমার কিন্তু টার্গেট অ্যাচিভ হয় নাই আমার লো প্রেসার থেকে হাই প্রেসার হতে দিকি বাট ভেপারটাকে আমার লিকুইডে কনভার্ট করা লাগবে না তো ভেপারকে আমরা লিকুইডে কনভার্ট করার জন্য যেটা ইউজ করব সেটা হচ্ছে কনডেন্সার হোয়াট ইজ কনডেন্সিং যখন আমরা একটা ভেপারকে লিকুইডে কনভার্ট করি কি বললাম ভেপারকে আমরা হিট নিয়ে ফেলবো ভেপার থেকে হিট নিয়ে ফেললে ইট উইল अगेन গো ব্যাক টু লিকুইড স্টেট দ্যাট ইজ হোয়াট ইজ কল কনডেন্সিং নাও উই হ্যাভ আ কনডেন্সার হিয়ার রাইট সো হোয়াট ইজ দা ফাংশন অফ দা কনডেন্সার definitely what it will do it will take the heat out of the vapor vapor theke heat niye felbe it is situated at the back of your refrigerator if you remember keu jodi paro refrigerator ta ektu ghurai pishone ei je dekhba je pin gulo ache na egulo char pashe hat niye dekhba it is very hot now why it is hot because it is the condenser now what is the purpose of the condenser কন্ডেন্সার কি করবে ভ্যাপার থেকে হিট গুলা বের করে এনভায়রনমেন্টের মধ্যে ছেড়ে দিবে সো দ্যাট ইজ ওয়াই কন্ডেন্সারের চারপাশে যে বাতাসটা থাকে না এটা অনেক গরম থাকে বিকজ কন্ডেন্সার কি করতেছে এটার মধ্য দিয়ে আমরা ভ্যাপারকে পাস করতেছি ওই ভ্যাপার থেকে ও টান মেরে হিটটাকে বের করে নিবে সো ভ্যাপার যেহেতু হিট লুজ করতেছে ভ্যাপারটা এখন আবার লিকুইডে কনভার্ট হয়ে যাবে দেখো ভ্যাপার থেকে এটা আবার লিকুইড হয়ে গেছে তো আবার আমরা হাই প্রেসার লিকুইড কোথায় এক্সপ্যানশন ভালভে সাপ্লাই দিতে পারতেছি তো এই প্রসেসটাই আসলে বারবার রিপিট হইতে থাকে এখন তোমরা বলো যে কোন স্টেপে কোন সমস্যা আছে যা আমরা বুঝি নাই না স্যার আচ্ছা এখানে কয়েকটা জিনিস আমি এই ডায়াগ্রামের মধ্যে আরো কিছু অ্যাড করতে চাই যেগুলো আমরা বুঝবো আমরা বুঝে এগুলো লিখবো ঠিক আছে একটা জিনিস খেয়াল করো তোমরা আমাকে বলো যে এখানে কোন দুইটা এলিমেন্ট আছে যে দুইটা এলিমেন্টে হিট এক্সচেঞ্জ হয় ইভাপোরেটর আর কনডেন্সার স্যার ভেরি গুড ইভাপোরেটর আর কনডেন্সার এই দুইটার মধ্য দিয়ে হিট এক্সচেঞ্জ হবে তো যখনই হিট এক্সচেঞ্জ হবে তোমরা বুঝে যাবা যে হিট এক্সচেঞ্জ মানে হচ্ছে স্টেট চেঞ্জ যখন আমি হিট দিয়ে দিব আই উইল গো ব্যাক টু লিকুইড যখন আমি হিট দিব আই উইল বি ভ্যাপারাইজড তো এই জিনিসটা যদি তোমরা বুঝো তাহলে অনেক ইজি হয়ে যাবে তো ইভাপোরেটর এখানে কি হবে হিট রিসিভড আমরা এই যে রেফ্রিজারেন্টের কথা বলতেছি রেফ্রিজারেন্ট যেটা কিনা এই যে এখানে টোটাল সাইকেলের মধ্যে যে রেফ্রিজারেন্টটা ঘুরতে থাকে সেই রেফ্রিজারেন্টের কথা বলতেছি এ কি করবে হিট রিসিভ করবে তাই না ইট উইল বি রিসিভড বাই দা রেফ্রিজারেন্ট এখন এই হিটটা কোথা থেকে আসে এই হিটটা আসে ওই যে রেফ্রিজারেটর যে বক্সটা আছে না বা রেফ্রিজারেটর যে ফ্রিজ আমরা যেটাকে বলি এটা চারপাশে ইভাপোরেটর কয়েলটা কি থাকে পেঁচানো থাকে তো এই ইভাপোরেটর কয়েলটা কি করে ওই বক্স থেকে হিটটাকে বের করে আমার এই রেফ্রিজারেন্টকে সাপ্লাই দেয় তো রেফ্রিজারেন্ট সেই হিটটা রিসিভ করে তো রেফ্রিজারেন্ট কি হয় এই যে হিটটা নিয়ে ও চলে আসে তো অ্যাজ এ রেজাল্ট ওখানে লো টেম্পারেচার মেইনটেইন হয় কোথায় রেফ্রিজারেটরের ভিতরে তো ঠিক আছে এখানে হিট রিসিভ করে এই হিট রিসিভটা ও এখানে নিয়ে আসে হট থাকে হিট কিন্তু এখানে কোথাও কাউকে দিয়ে দেয় নাই ও এখনো আসা পর্যন্ত হট থাকে কিন্তু কনডেন্সারে যেই মাত্র ঢুকে তখনই কনডেন্সারের কাজ কি কনডেন্সারের কাজ হচ্ছে ওর থেকে আবার হিটটা ওয়াপাস নিয়ে নেওয়া ও এখানে যে হিটটা রিসিভ করছিল সেই হিটটা ওর থেকে আবার নিয়ে ফেলবে তো লিকুইড অবস্থায় ও হিট রিসিভ করে ভ্যাপার হয়ে গেছিল তো ভ্যাপার অবস্থা থেকে হিটটা আবার দিয়ে দিয়ে ও আবার লিকুইড অবস্থায় ব্যাক আসবে তার মানে ইভাপোরেটর আর কনডেন্সার টোটালি অপোজিট কাজ করে তাই না তো তাইলে এখানে আমরা দিব আমরা লিখব যে হিট গিভেন আপ বাই দা রেফ্রিজারেন্ট ওকে তো এই দুই জায়গায় যেহেতু আমরা হিট দেয়া নেয়া করতেছি এই দুইটার আগে পরে কি হবে স্টেট চেঞ্জ হবে যেমন এটার আগে লিকুইড ছিল এটা ভেপার হয়ে যাবে আর এখানে যেহেতু আমরা হিট এখন নিচ্ছি তো এটা আগে ভেপার ছিল লিকুইড হয়ে যাবে তো যখনই হিট এক্সচেঞ্জ সেটা আগে পরে আমাদের কি হবে স্টেট চেঞ্জ হবে এই জিনিসটা মনে রাখলে তোমাদের জন্য একটু ইজি হবে আবার আরেকটা জিনিস আমরা চিন্তা করি এটা তো আমরা এই দুইটার ব্যাপারে শিখলাম যে ইভাপোরেটর আর কনডেন্সার এখানে হিট দেয়া নেওয়া হয় তো এটার উপরে নিচে আমার স্টেটটা ডিফারেন্ট হবে সেটা আমি বুঝলাম এবার আসো আমরা কম্প্রেসারের এক্সপ্যানশন ভালভের কাজটা বুঝি কম্প্রেসার এটা ডেফিনেটলি কোনো কিছুকে কম্প্রেস করবে তো তাইলে কম্প্রেস করার আগে এটার প্রেসার লো থাকবে আমি যে মাত্র এটাকে কম্প্রেস করব এটা হাই প্রেসার হয়ে যাবে তো তাইলে দেখো এটা লো প্রেসার ছিল কম্প্রেস করছি এটা হাই প্রেসার হয়ে গেছে প্রমিস
আচ্ছা ঠিক আছে সো কম্প্রেসর এটা যেহেতু কম্প্রেস করে লো প্রেসার উইল বিকাম হাই প্রেসার তোমরা যদি শুধু এই জিনিসগুলো মাথায় রাখতে পারো না কোনো সমস্যা হবে না একদম ইজিলি দেখতে পারবা যেমন এটা ব্যাপার ছিল আমি এখানে কোনো হিট এক্সচেঞ্জ করি নাই হিট এক্সচেঞ্জ করব না তার মানে আমার স্টেটও চেঞ্জ হবে না এটা ব্যাপার ছিল ব্যাপারই থাকবে তো তাইলে আমরা এটা আগে পরে কি লিখতে হবে সেটাও বুঝে গেলাম দেন কন্ডেন্সারও পার করে ফেললাম এবার আছে এক্সপানশন ভালভ আমি যখন কোনো কিছু এক্সপানশন এক্সপ্যান্ড হইতে দিব প্রেসার উইল ড্রপ প্রেসার কি করবে ড্রপ করবে তো তাইলে এর আগে যদি হাই প্রেসার থাকে আমি এটাকে এক্সপ্যান্ড হতে দিলাম প্রেসার ড্রপ হবে তাইলে ইট উইল বিকাম লো প্রেসার আবার দেখো আমি এখানে কোনো হিট এক্সচেঞ্জ করি নাই তাহলে এটার আগে যে লিকুইড ছিল এটার পরেও কি থাকবে লিকুইড থাকবে তো তোমরা যদি এই লজিক গুলো শুধু মনে রাখো যে যেখানে যেখানে আমি হিট এক্সচেঞ্জ করবো সেখানে আমার সিচুয়েশন চেঞ্জ হবে আবার হিট এক্সচেঞ্জের ক্ষেত্রেও দেখতে হবে যে হিট আমি নিচ্ছি কিনা হিট যদি নেই তাহলে আমি লিকুইড থেকে পেপার হয়ে যাবো আর যদি হিট আমি দিয়ে দিই তাহলে পেপার থেকে আমি আবার লিকুইড হয়ে যাবো এই একটা জিনিস আর একটা জিনিস হচ্ছে যখনই আমরা হিট এক্সচেঞ্জ করবো না বাট প্রেশার চেঞ্জ করবো তখন কি হবে যদি কম্প্রেসারের মধ্যে দিয়ে যাই প্রেশার লো থেকে হাই হয়ে যাবে এক্সপানশনের ভালভের মধ্যে দিয়ে গেলে প্রেশার হাই থেকে লো হয়ে যাবে যেহেতু হিট এক্সচেঞ্জ করতেছি না স্টেট চেঞ্জ হবে না তো এই কয়েকটা জিনিস মাথায় রাখলে আমার মনে হয় যে আসলে এই ডায়াগ্রামটা মনে রাখা কোনো বিষয় না এবার বলো কারো কোনো সমস্যা আছে আচ্ছা ঠিক আছে আমার মনে হয় ওই যে ভিডিওটা তোমরা দেখছো ভিডিওটা আমি জাস্ট তোমাদের একটু আইডিয়া পাওয়ার জন্য দিছি আমি জানতাম ভিডিওটা দেখে তোমরা আসলে ক্লিয়ারলি বুঝবা না যে এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে তো ওই ভিডিওটা থেকে তোমরা অ্যাকচুয়ালি একটা আইডিয়া পাবা যে ব্রিজের মধ্যে কোন জায়গায় কোন মানে ইকুইপমেন্টটা আছে যেমন কম্প্রেসার এটা থাকে একটা নিচের দিকে তারপরে কনডেন্সিং কয়েল এটা থাকে কোথায় পিছনের সাইডে আবার কম্প্রেসারের সাথে নিচে ইউজ থ্রোটলিং ডিভাইসটা থাকে থ্রোটলিং ডিভাইস মানে কোনটা যেটাকে আমি এখানে এক্সপ্যান্ডার ভালভ হিসেবে মেনশন করছি দেন তারপরে ইভাপোরেটিং কয়েল হ্যাঁ বলো কুলিং ফিনস কয়েল মানে কি কুলিং ফিনস কয়েল হ্যাঁ এগুলো আমার মনে হয় যে ইভাপোরেটর যেটা কুলিং করে সেটা আমাদের টেক্সটবুকে দেওয়া আছে 30 পেজ নম্বরে ওকে আমি দেখি এটার লোকেশন কোথায় সেটা দেখলে আমরা বুঝে যাবো এটা কি ইভাপোরেটর নাকি কনডেন্সার যেহেতু কুলিং তার মানে হিটের একটা এক্সচেঞ্জ আছে হিটের এক্সচেঞ্জ কোথায় কোথায় হয় কনডেন্সার আর ইভাপোরেটরে তো তাইলে এই দুটার মধ্যে যে কোনো একটা হবে তো আমরা দেখি যেটা কি হবে আচ্ছা ঠিক আছে দেখো আমাদের এখানে যে ফিগারটা আসলে দেয়া আছে এই ফিগারটা কিন্তু টোটালি এখন আমার এই ফিগারের সাথে যায় তবে একটু মিলাও ফিগার 1.11 ফিগারের সাথে তোমরা একটু এটা একটা দেখো তোমরা এখন ইজিলি বুঝে যাবা আচ্ছা কুলিং ফিন এটা কোথায় লেখা আমি আসলে খুঁজে পাচ্ছি স্যার নেক্সট পেজ পেজ নাম্বার 30 ফিগার 1.12 কুলিং ফিন ও এটা হচ্ছে কম্প্রেসর কুলিং ফিন যেটা হচ্ছে কম্প্রেসর যেটা ফ্রিজের পিছনে সাইডে থাকে দেখো আমি তোমাদেরকে বলছি একটু আগেই যে এটা হচ্ছে আমার ফ্রিজ ওকে এই জিনিসটা এখানে আমার কুলিং ইফেক্ট ক্রিয়েট করতে হবে তো এটার চারপাশে আসলে কি হবে ইভাপোরেটিং কয়েলগুলো থাকবে ইভাপোরেটিং কয়েলগুলো এখান থেকে হিট টান মেরে বের করে নিয়ে আমার এটার ভিতরে এই যে এই কয়েলগুলোর ভিতর দিয়ে যে রেফ্রিজারেন্টটা আমরা পাস করব সেই রেফ্রিজারেন্টকে কি করবে ভ্যাপারাইজ করবে এই কারণে এটা ইভাপোরেটর দেন এখান থেকে এটা বের হয়ে এসে কনডেন্সার এই যে কনডেন্সার আর ইভাপোরেটরের মাঝখানে একটা এক্সপ্যান্ডিং ভালভ দেখো কনডেন্সার ইভাপোরেটরের মাঝখানে একটা এক্সপ্যানশন ভালভ আছে এই এক্সপ্যান্ডিং ভালভ দেন কনডেন্সারের পরে কুলিং ফিনস কয়েল এগুলো আসলে ওই যে হিট গুলাকে নিয়ে বাইরে লিবারেট করে আর কি বাইরে ছেড়ে দেয় এটাই হচ্ছে ওটার কাজ থ্যাংক ইউ আপনাকে থাকলা কোথায় থ্যাংক ইউ আচ্ছা তাইলে আমি কি ফিগারটা মুছতে পারি এখন হ্যাঁ স্যার আচ্ছা এখন আমি তোমাদেরকে যেটা রিকোয়েস্ট করবো তোমরা বইয়ের লাইনগুলো আসলে একটু এবার পড়ে ফেলবা ফিগারের সাথে মিলাই মিলাই ঠিক আছে তাইলে আমার মনে হয় তোমরা বুঝতে পারবা আমি আবার বইয়ের লাইনগুলো পড়ে টাইম নষ্ট করতেছি না ওকে স্যার আপনি কি এখন ডাইরেক্ট ক্যাপ্টেন অফিসে চলে যাবেন বুঝিনি কি বলছো আপনি কি এখন ডাইরেক্ট এন্ট্রপিতে চলে যাবেন
তোমরা যদি চাও তাহলে রেফ্রিজারেটরের বিষয়ে আমি, আচ্ছা তার আমি নিজে দেখি কি কি আসলে এখান থেকে বলা যেতে পারে। 21 পেজ নম্বরে আনসার দেখেন, 29 পেজ নম্বরে তোমরা আমাকে বলো যে কোন লাইন তোমাদের ডিসকাস করতে হবে। স্যার আমাদের একবার পড়তে তো হবে না অনলাইন। কত নম্বর লাইন বললা স্যার আমাদের পড়তে হবে এটা? ও আচ্ছা এনট্রপির আগে আরেকটা জিনিস আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে দা এফিসিয়েন্সি অফ রেফ্রিজারেটর। এই জিনিসটা জানতে হবে, এন্ড কোএফিসিয়েন্ট অফ পারফরম্যান্স সিওপি অফ রেফ্রিজারেটর, এই জিনিসটা কি সেটা একটু আমরা বুঝি। তো পেজ নাম্বার 31 এ আসো সবাই। Page number 31. Okay, in figure 1.13, the direction of flow of heat of a refrigerator and PV diagram has been shown. In figure 1.13, yes. Okay, so let us draw the diagram on the board so that I can. Sir, sir, refrigerator ne ekta doubt ask korbo. Hey, bolo. স্যার আমরা যে রেফ্রিজারেটরের মধ্যে ভেতরের যে টেম্পারেচার ওটা মেনটেন করি যে কমায় এন বাড়াই, ওইটা কি স্যার আমরা প্রেশার কমায় না প্রেশার বাড়াই নাকি লিকুইডটাকে কমাই আর বাড়াই, বুঝছেন না কোশ্চেন? মানে কখনো আমরা বেশি কুলিং চাই আবার কখনো কম কুলিং চাই, এটা হ্যাঁ হ্যাঁ। তো এটার মধ্যে আমরা কি চেঞ্জ করি, প্রেশার চেঞ্জ করি নাকি ভেপারটা চেঞ্জ করি? প্রেশার, আমরা প্রেশার চেঞ্জ করব। যেমন একটা জিনিস দেখো, আমরা যেটা বললাম যে যখন লিকুইডটা বা রেফ্রিজারেন্টটা তোমার এক্সপ্যানশন ভালভের মধ্যে দিয়ে যাবে, এটা কি হবে, এটার একটা টেম্পারেচার ড্রপ হবে, তো এটা কোল্ড হয়ে যাবে না কি, বুঝতে বুঝতে পারছ? তো এই কোল্ড লিকুইডটা যখন আমরা ইভাপোরেটরের মধ্যে দিয়ে পাস করব, তো তাইলে এই কোল্ড লিকুইডটা কি করবে দেখি বলো তো। ওই যে ইভাপোরেটরটা তো রেফ্রিজারেটর বক্সের চারপাশে থাকে, তো বক্সের থেকেও হিট নিয়ে নিবে। তো তুমি যদি এখন এই এক্সপ্যানশন ভালভের এখানে একটু দাঁড়া, আমার ল্যাপটপ অফ হয়ে যাচ্ছে, আমি একটু চার্জারটা নিয়ে এসে একটু। তো আসো আমরা যেটা নিয়ে আসলে কথা বলতেছিলাম সেটা হচ্ছে কি বললাম যে মানে টেম্পারেচার ড্রপ হবে এক্সপ্যানশন ভালভে। এখন আমরা এটাকে আসলে যত বেশি এক্সপ্যান্ড করব বা প্রেশারের উপর ডিপেন্ড করে যত প্রেশার ড্রপ হবে টেম্পারেচার কি হবে তত ড্রপ হবে। তো আমরা মনে করো টেম্পারেচার কম ড্রপ করলাম, তাইলে তখন কি হবে দেখো বলো তো। এইটার টেম্পারেচার যদি কম ড্রপ হয় তাহলে এটা ইভাপোরেট করার জন্য আমার এখন কম অ্যামাউন্টের হিট লাগবে, বিকজ টেম্পারেচার খুব অল্প কমছে। তো তাইলে কি হবে, এটা কি ইভাপোরেট করার জন্য আমার খুব কম অ্যামাউন্টের হিট সাপ্লাই লাগবে। তো অ্যাজ এ রেজাল্ট রেফ্রিজারেটর বক্স থেকে হিট যে আমরা টেনে বের করবো সেটা খুব অল্প পরিমাণ হবে, তাইলে ভিতরে কুলিংটাও হবে কম। বাট যদি এখন মনে করো ডিপ ফ্রিজের কথা আমরা চিন্তা করি যেখানে আমাদের হাই অ্যামাউন্ট অফ কুলিং দরকার, তো ওইটার জন্য আমরা এক্সপানশন ভালভে কি করবো প্রেশারটা অনেক হাই প্রেশার থেকে অনেক লো প্রেশারে ড্রপ করে দিতে হবে, যাতে কি হয় তোমার টেম্পারেচার রিডাকশন সেটাও অনেক বেশি হয়। তো টেম্পারেচার যত কমবে সেখান থেকে এটাকে তুলে নিয়ে ইভাপোরেট করতে তত বেশি পরিমাণ হিট তোমাকে সাপ্লাই দিতে হবে। তো অ্যাজ এ রেজাল্ট কি হবে দেখি বলো তো, তুমি বেশি অ্যামাউন্ট অফ হিট রেফ্রিজারেটর বক্স থেকে বের করবা, অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট মোর অ্যামাউন্ট অফ কুলিং উইল বি প্রোডিউস। আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ স্যার বুঝছি। আরেকটু একবার রিপিট করবেন প্লিজ, আরেকটু এক্সপ্লেইন করলে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, আরেকটু এক্সপ্লেইন আসলে কি বলবো, আমি আসলে যেটা বলার বলেই দিলাম স্যার। আমি বুঝতেছি না, লো প্রেসার হাই প্রেসার এটা অনেক ঘুরে ফেলে পুরো, মানে প্রেসারটা যখন আমরা কম রিডিউস করব, আমরা জানি যে হাই প্রেসার লিকুইড থেকে এক্সপ্যানশন ভালভের মধ্যে দিয়ে গেলে এটা লো প্রেসার লিকুইড হয়, এখন কতটুকু লো হবে সেটার উপর ডিপেন্ড করবে আমরা কতটুকু কুলিং ক্রিয়েট করতে চাই। আমরা যদি বেশি কুলিং ক্রিয়েট করতে চাই তাহলে প্রেশার অনেক হাই থেকে অনেক লোতে ড্রপ করতে হবে, আর যদি আমরা চাই যে কুলিংটা আসলে আমাদের বেশি দরকার নাই, লিটল অ্যামাউন্ট অফ কুলিং ইজ নিডেড, দেন হোয়াট উই ক্যান ডু, উই ক্যান জাস্ট রিডিউস দা প্রেশার আ লিটল বিট। ওকে, সো অ্যাকর্ডিং টু দ্যাট উই উইল অ্যাডজাস্ট আওয়ার কম্প্রেসর এন্ড আওয়ার এক্সপ্যানশন ভালভ। ওকে, সো উই উইল রেগুলেট দা প্রেশার অ্যাকচুয়ালি by the temperature regulator in the fridge. We have a regulator with which we control the temperature, so with that regulator we actually control the expansion valve and the compressor. So if we can control them, we can control the temperature of the refrigerant, and as a result we can control the temperature of the refrigerant.
Okay. So now we will take a look at the efficiency of a refrigerator. Definitely, refrigerator is doing some amount of work, right? We are supplying some amount of heat, and as a result, what is happening? It is doing some work. So let us see what is happening. In the figure 1.13, the direction of flow of heat of refrigerator and the PV diagram, direction of flow of heat. Sir, it is like to you should draw the figure on the board. Sir, it's a Carnot cycle, na? So this figure is given. Refrigerator performs work in the opposite direction of Carnot cycle. If you remember, in Carnot cycle, we went in this direction. Okay? But refrigerator is working in the opposite direction. That is in the anti-clockwise direction. Okay? Refrigerator performs work in opposite direction of Carnot cycle. Refrigerator performs work along ABCDA. ABCDA. Okay, that is, if a Carnot engine is operated oppositely, then it will work as a refrigerator. Okay, then refrigerator absorbs Q amount sir, of heat. Huh? Sir, Carnot engine to really nahi to kibhabe? E karone to amra 100% efficiency kothao pai na ashole. Ki bolchi bujhte parcho? Na emne to Carnot engine nahi, right? না কার্নোট ইঞ্জিন তো ইন প্র্যাকটিস পসিবল না আমরা জাস্ট একটা থিওরিটিক্যাল আইডিয়া নেই যে থিওরিটিক্যাল আইডিয়া অনুযায়ী যদি আমরা কার্নোট ইঞ্জিনটাকে রিভার্স করতে পারি দেন ইট উইল ওয়ার্ক অ্যাজ আ রেফ্রিজারেটর তো আমরা ইন অ্যাকচুয়াল আর কার্নোট ইঞ্জিনের এফিসিয়েন্সি হচ্ছে 100% বিকজ ইউ উইল গেট ব্যাক টু ইওর অরিজিনাল পয়েন্ট উইদাউট এনি হিট লস বাট হুইচ ইজ নট পসিবল অ্যাকচুয়ালি ইন আওয়ার কেস রাইট তো এই কারণে আমাদের যে রেফ্রিজারেটর ওটার এফিসিয়েন্সি 100% হবে না তো ওকে ওকে So that is the Carnot engine. It is refrigerator absorbs Q2 amount of heat from the source of lower temperature from rejecting Q1 quantity of heat performs W is equal to Q1 minus Q2 amount of work. If you remember in Carnot engine, what we did, we took Q1 amount of heat from the heat source, okay, and then we did a certain amount of work and rest of the heat I rejected to the sink. Now Carnot engine will be oppositely directed. That means from the sink we will get the heat now and we will leave heat to the heat source. Okay, just opposite. Okay, so this is what they are saying. So the efficiency of the coefficient of performance of a refrigerator is the ratio of the heat removed from the source of lower temperature to the work performed by the external agent, that is by the compressor. Okay, if you remember, the efficiency of a refrigerator is called as coefficient of performance or COP of a refrigerator. Now generally eta is equal to, we know heat supply will be at the denominator and the work done will be at the numerator. Okay, now as it is the opposite, okay, what is happening? We are doing the opposite thing. We are receiving the heat from the sink and we are leaving the heat to the heat source. Okay, so this is what is happening. So it will be just, you know, opposite. Now heat supply will become heat absorbed and the work done will come here. And this is called the coefficient of performance, COP of refrigerator. Okay. Now we have already developed some expression for this. If you remember, the heat absorbed from the sink, we consider it to be Q2, and the work done is always W. Now, what is W is equal to?
W is equal to Q1 minus Q2. Here, I can replace this by this expression also. If you remember, while studying the efficiency of a Carnot engine, we saw that Q1 by Q2 is equal to P1 by P2. So from here, actually, I can write this equation. Okay. So whenever we are asked to find out the নিজেদের মধ্যে চ্যাট চালাই যাও এবং বাই মিস্টেক মাঝে মাঝে কিছু মেসেজ এভরিওয়ান কে দিয়ে দাও তো তখন এবার আমি দেখতে যাই ক্লাসের সময় জানি না কেন তোমরা মনোযোগ দাও না পরে কিভাবে বুঝবো আসলে মনোযোগ না দিলে আচ্ছা আজকে কি শেখ সাহেব আছে শেখ সাহেব মানে বুঝছো নাই স্যার আমাদের মেহমান শেখ সাজিদুল নাই আরে ছেলে ও রাগ করছে মনে হয় ও যখন মাঝে মাঝে বেড়াইতে আসে ওকে একটু চা নাস্তা দেওয়া দরকার একটু আপ্যায়ন করা দরকার আমরা এগুলো কিছুই করি নাই কারণ রাগ করে আবার চলে গেছে খুবই খারাপ আসলে আমরা স্যার 5 মিনিটস এ ক্লাস এন্ড হবে হ্যাঁ বুঝি নাই 5 মিনিটস পরে ক্লাস শেষ হয়ে যাবে নতুন মিটিং স্টার্ট করবেন এখন কোনটা ও আচ্ছা এই ভিডিওটা শেষ করে আরেকটা ভিডিও দিতে হবে বিকজ আমাদের আরেকটা ক্লাস আছে এখন না আচ্ছা এই এটা শেষ করে আরেকটা ভিডিও দিচ্ছি তোমরা ওটা জয়েন করার জন্য